হাসি মজা ঠাট্টা নিয়ে দিন হলো শুরু। কাজের শেষে একটু আনন্দ কে চায় না গুরু? দুঃখ বেদনা সব ভুলে একটু হাসা যাক, লাইফটাকে এনজয় করো, এই জীবন ফিরে পাবে না আর। আজকের কবিতা বং পলাপান নিয়ে বলবো সবার মাঝে, জীবনের শুরুতে তোমরা সবাই পিয়েছ লাঞ্ছনা, নিন্দা আর গালাগালি। স্বপ্ন ছিল আলাদা কিছু করা, ছাড়বে না হাল জানি। রতন পিকু কৌশিকের চলার পত্রা ছিল না সহজ জানি, অনেক কষ্ট পেয়েছো পেরিয়েছো বাধা বিপত্তি, তাই তোমরা আজ সফলতার কাছাকাছি। বং পলাপানের চ্যানেলের মালিক তোমরা আজ আমরা সবাই জানি। দুঃখীকে হাসিয়েছ, জাগিয়েছ মনে আশা, নতুন করে বাঁচতে শিখিয়েছ। যারা হারিয়েছে জীবনের সব কিছুটা, সবার মনে আশা জাগিয়েছ, বাঁচতে শিখিয়েছ নতুন করে। তোমাদের ভিডিও হাসি মজা দিয়ে ভরিয়ে তুলেছ সবার মাঝখানে। যারা তোমাদের নিন্দে করেছে দিয়েছে গালাগালি, তাদের কথা পড়ুয়া না করে স্বপ্ন আর সফলতার পিছনে ছুটেছ জানি। তাই আজ সবার মাঝে শুধু একটাই নাম, বং পলাপান, বং পলাপান। ভালো থেকো বং পলাপান, ভালো থাকুক তোমার ফ্যামিলি, জীবনটাকে এইভাবে আনন্দে কাটিয়ে যাও, মানুষের মুখে হাসি ফুটিয়ে তোলো, কিছু আশা কিছু ভালোবাসা নিয়ে বাংলার বাপ চ্যানেল শুরু। তোমাদের মনের মধ্যে একটু জায়গা করব আশা করি গুরু। ভালো লাগলে বাংলার বাপ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনার বন্ধুদের প্রচুর প্রচুরভাবে শেয়ার করবেন। বাংলার বাপের পক্ষ থেকে বং পলাপানকে একটা ছোট্ট উপহার, তাদের জীবনী বা কাহিনী নিয়ে জাস্ট একটা কবিতা আপনাদের কাছে পরিবেশন করলাম। কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন।